তো ভিউয়ার্স আপনারা সকলেই কেমন আছেন বন্ধুগণ? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুগণ। আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোন সেট করেছেন, আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো অনেক বোর হয়ে গেছেন। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সবচাইতে পপুলার রোমান্টিক রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। এই রোমান্টিক রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর সুন্দর পপুলার রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনার ফোনে আপনি সেট করেন না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক অনেক ভালো লাগবে। আর আপনার ফোনে যদি এই রিংটোন অ্যাপ্লিকেশন রিংটোনগুলি যদি আপনি একবার সেট করে রাখেন, আর আপনার যদি কোনো মার্কেটে শপিং করতে চান, আর সেই টাইমে যদি আপনার ফোনে আপনার কল আসে, যে আপনার ফোনের রিংটোন শুনবে তারা তো শোনার সাথে সাথে অবাক হয়ে যাবে। আর আপনার সাথে সবাই জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর রিংটোন আপনি কিভাবে কোথা থেকে সেট করেছেন, কোন অ্যাপ্লিকেশনের সাহায্যে এত সুন্দর রিংটোন আপনার ফোনে সেট করেছেন। তো বন্ধুগণ, আপনি যদি চান সবার চাইতে পপুলার রোমান্টিক রিংটোনগুলি সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন খান টেকনিক্যাল অ্যান্ড ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফ খান। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি এই ভিডিওটিতে এখনো পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুগণ, আপনার ফোনে সবচাইতে পপুলার রিংটোনগুলি সেট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি ওপেন করবেন, আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পেয়ে যাবেন রিংটোন বলে একটি অপশন পেয়ে যাবেন সবার উপরে। এখানে রিংটোনে আপনারা ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেওয়ার সাথে আপনি এখানে অফুরন্ত রিংটোন পেয়ে যাবেন। এখানে আপনি আনলিমিটেড রিংটোন পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজার না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুগণ, এখানে আমি একটি রিংটোন প্লে করে আমি আপনাকে শোনাচ্ছি, যেহেতু আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে এই জন্য আমি একটি রিংটোন প্লে করে আমি আপনাকে শোনাচ্ছি। তো এখানে লোডিং তো দেখেছেন বন্ধুগণ, এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। তো দেখেছেন বন্ধুগণ, এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য জাস্ট এই রিংটোনে আপনারা ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেওয়ার সাথে দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে এখানে আপনি ওয়াচিং অ্যাড একটি আসবে, ওয়াচিং অ্যাডে আপনারা এখানে ক্লিক করে দেবেন। অ্যাডটি দেখে নেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে অ্যালাউ পারমিশন চাইবে, পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি সেটিংস অপশন পেয়ে যাবেন। উপরে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন, আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনি পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক করে দেবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখুন একটি অপশন পেয়ে যাবে সেট রিংটোন বলে। এখানে আপনারা ক্লিক করে দিলে এই রিংটোনটি আপনার ফোনে সেট হয়ে যাবে। তো বন্ধুগণ, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, নামাজ পড়ুন, একালের থেকে পরকালের দুনিয়া অনেক সুন্দর। ধন্যবাদ।